কালকে রাত্রেবেলা বিচ সাইড থেকে এসে ডিনার করে আবার তাড়াতাড়ি ঘুম পড়েছিলাম, খুব ঘুম পেয়ে গেছিলো। এখন বাজে 5:30 আর আমি এখন যাব আবার বিচ সাইডে, তোমাদেরকে সৌন্দর্যটা দেখাবো। আর হ্যাঁ, গুড মর্নিং। চলো আমরা সি সাইডে চলে এসেছি ভোরবেলা। চলো সাইডটা দেখাই। দেখে আয় আর একটু করে যাচ্ছি আমরা। আর চলো তোমাদেরকেও নিয়ে যাবো, তারপর তোমাদেরকে বলবো ওটা কোন জায়গায়। কি সুন্দর না রাস্তাটা। এবার থেকে এখানটাতে আসো, ঠিক আছে?
গন্ধা চলো না তো এবার আমরা ওখানে ঘুরে ঘুরে টোটো করে ফিরছি আর আমি প্লাস্টিকে করে অনেক একটা শ্বাস নিয়েছি বলে আমি ঝিনুক কালি আমি আমি দেখো পুরো বালি বালি হয়ে আছে রিলস করতে বলে আমি ঝিনুক কালি আমি ঝিনুক না আমি চিন্তা বিক্রি করে না আমি এগুলো বাড়িতে যত্ন করে রেখে দেবো তুই চচ্চড়ি করবি না যত্ন করে রেখে দেবো দাও তাহলে তুই চচ্চড়ি আর একটা একটা করে মানে আমি বেশি বন্ধু কথা বলে দুটো বন্ধুই তো এবার আমরা টোটো থেকে নেমে বাঙালি বাজারের দিকে যাচ্ছি মানে ঢুকে গেছি দেখি বাজারে কি কি পাওয়া যায় পরে থাকলে দেখো শিশেলা এখনো নিয়ে যাচ্ছে প্লেট কত আছে হ্যাঁ তো আমরা বাজারে তোমরা দেখলেই যে মানে তোমরা দেখলেই যে মাছগুলোকে দেখালাম আর এখন আমরা হোটেলেও চলে আসছি দেখো সারা গা পা হাত একদম বাড়িতে চিকচিক করছে ফার্স্ট আমি একটু হাত মুখ পা স্নান করে নিই তারপরে এগুলোকেও তারপরে তোমাদেরকে সবকটা খুলে খুলে দেখাবো এখন তো নোংরা আছে তার জন্য বার করে নিই মানে একটা যে ঢুকেছে আর তারপরে বার করে নিই বালি আছে না